তাহলে দেখো, ইন দিস টিউটোরিয়াল উই উইল লার্ন হাউ টু ডিফাইন এন অ্যারে এন্ড হোয়াট আর দা ওয়ার্কিং ফাংশন অফ অ্যারে এন্ড হাউ টু ইউজ ইট ইন এ প্রোগ্রাম। ওকে, সো লেটস এক্সাম্পল এন প্রোগ্রাম। The program is write a C program to find out the largest among n number. It means ki largest among n number. That is there are n number and we need to find largest among them. Yeah, is it clear to all? Yes, sir. Yeah. Yes, sir. So here we introduce a new function called array. New function called array. So array is a user defined function. Yeah, because we manually define it. So the general structure of array is A, inside the third bracket you need to write n. Okay, a n, that is we called it as a a n. Yeah, n is inside the third bracket. Okay, so here is two part. First part is a and second part is n. Yeah, what is A defined and what is N defined? Okay, A defined the name of the array. A defined here the name of the array. A defined here the name of the array. Okay, A define here the name of the array. And what is N define here? N define that's the number of array in A. That is the number of element in A. The number of element in A. For example, if we consider A N, that is N equal to 5. Given here an example, if N equal to 5. Yeah, if n equal to 5, then the array would like look this type. That is, array always starting from, that is array element. Yeah, array element always, or you can say them like a array element index number. Array element index number always starting from 0. So what is n define? N define number of element, and the first index number is 0, then second index number is 1, third index number is 2, fourth index number is 3, and fifth index number is 4. So total is how many? 5. Yeah, that is n equal to 5. Is it clear to all? Sir, name of array. Yeah, name of array means array like a variable. Yeah, that is we introduce some variable na here. Int declaration, yeah, that is n, I, v, there is some variable. Yeah, yes, clear. Yeah, like them. Similarly, array also a variable of similar type. Of similar types, that means if we need 50 number, yeah, so how we can store 50 number without array?
That is first number we need to store in A, second number B, third number C. In this way we can store up to 26 number, and the next number would be AA, that is 27, yeah, then BB, CC, in this way. So we need several or more variable name, but array provide a platform where we can store more than one number. That may be 10 number, 100 number, 200 number, yeah. So in this way, more than one number in a similar place, and the value of the array is similar. For example, if A0 store integer number, then A1 also store integer number. Then A2 also store integer number, A3 also store integer number, and A4 also store integer number. Is it clear? So array is a homogeneous data collection. Yeah, homogeneous means same types. So here we introduce a new variable is called array. Yeah, here a does not means array. A does not means array. Yeah. Homogeneous spelling. Homogeneous. There is two terms: homogeneous and heterogeneous. Homogeneous means same type. Same type, yeah, and heterogeneous means different type. So homogeneous means same type. Same type means ki if A0 is a variable and store an integer number, that means all the value belongs to A. That is A1, A2, A3, A4. All are store the similar type data, that is integer. If A0 store float number, yeah, that is 5.2 float number, yeah, then all the collection of index belongs to A also store float number. Is it clear? Who on their speaker? Please mute yourself. Okay, is it clear to all? Sir, 14 and 0.5 যেটা বললেন ওটা কি স্যার তাহলে হেটারোজিনিয়াস এর হবে এক্সাম্পল হবে না হেটারোজিনিয়াস এর এক্সাম্পল হবে না হোমোজিনিয়াস মানে কি একই রকম সিমিলার টাইপ হ্যাঁ হেটারোজিনিয়াস মিন্স ডিফারেন্ট টাইপ মিন্স একটা ইন্টিজার হলো একটা ফ্লোট ইয়া একটা 5 আর একটা 5.2 দুটো ডিফারেন্ট গ্রুপ থেকে আসছে আর হোমোজিনিয়াস মিন্স সেম গ্রুপে 5, 6, 7, 8, or এমন হবে 7.2, 5.2, 10.5, yeah, এরকম হইতে হবে মানে একই গ্রুপের হবে বুঝতে পারলে হোমোজিনিয়াস মিন্স একই গ্রুপে দ্যাট ইজ ইন্টিজার যদি হয় ইন্টিজার ফ্লোট মানে দশমিক সংখ্যা যদি হয় দশমিক সংখ্যা অথবা ক্যারেক্টার যদি হয় ক্যারেক্টার যে কোনো একটা গ্রুপের হবে সেটা হচ্ছে হোমোজিনিয়াস হোমো একই গ্রুপের আর হেটারোজিনিয়াস মিন্স ডিফারেন্ট গ্রুপের তাহলে অ্যারে কি স্টোর করে অ্যারে স্টোর করে হোমোজিনিয়াস ভ্যালু হোমোজিনিয়াস মানে একই টাইপস এর ভ্যালু বুঝতে পারলে যদি যদি আমি অ্যারেটাকে ইন্টিজারের মধ্যে ডিক্লেয়ার করি তাহলে এখানে দেখো আমি ইন্টিজারের মধ্যে ডিক্লেয়ার করেছি তাই না
একে আমি ইন্টিজারের মধ্যে ডিক্লেয়ার করেছি, কে মেসেজ করছে? ওকে, তাহলে দেখো একে ইন্টিজারের মধ্যে ডিক্লেয়ার করেছি অ্যারেটাকে, তাহলে অলওয়েজ এইটা ইন্টিজার ভ্যালুই নিবে। আচ্ছা অ্যারের অ্যারের ডিফল্ট ভ্যালু কোথা থেকে স্টার্ট হবে? জিরো, জিরো থেকে স্টার্ট হবে। আর এই যে এখানে আমি কত ডিক্লেয়ার করেছি, জিরো থেকে এন মাইনাস ওয়ান করুন। হ্যাঁ, এ ফিফটি, এ ফিফটি ডিক্লেয়ার করেছি তো, তাহলে এখানে টোটাল কত, হ্যাঁ এখানে টোটাল কতগুলো নাম্বার আমি স্টোর করতে পারবো? 50টা, 50টা নাম্বার আমি এখানে স্টোর করতে পারবো। আচ্ছা জিরো থেকে যদি স্টার্ট হয় তাহলে ফার্স্ট ইন্ডেক্সটা কত হবে? জিরো, জিরো নয়, এ, ও হ্যাঁ এ জিরো, এ জিরো, এ জিরো, এ জিরো হবে ফার্স্ট ইন্ডেক্সটা। সেকেন্ড ইন্ডেক্স কত হবে? এ ওয়ান, ওয়ান, ওয়ান। সিমিলারলি লাস্ট ইন্ডেক্স কত হবে? এ ফর্টি নাইন, এ ফর্টি নাইন, তাই না? এ ফর্টি নাইন লাস্ট ইন্ডেক্স হবে, এ ফর্টি নাইন। তাহলে অ্যারেটা তোমরা কি বুঝতে পারছো তো? তাহলে এবারে আমরা চলে যাব প্রোগ্রামে। তাহলে আমাকে কি বলেছে, এন, এনটা নাম্বার, এনটা নাম্বারের মধ্যে আমাকে লার্জেস্ট খুঁজে বের করতে হবে, তাই তো? হ্যাঁ স্যার। তাহলে আচ্ছা আমি এন এর মান কি জানি? জানি না। 10টা নাম্বার থাকতে পারে অথবা 100টা নাম্বারও থাকতে পারে, তাই না? হ্যাঁ। তাহলে আমি ইনপুট কি নিব? ইনপুট স্যার এন কমন, মানে যেমন ইনপুটটা আমার নিজের মতো আমি নিতে পারবো। হ্যাঁ, ইনপুটটা কি নিব, কাকে নিব? নাম্বার ইনপুটটা এ, এ কে নিব? হ্যাঁ, এখানে আমাকে দুটো ইনপুট নিতে হবে। প্রথমে কি ইনপুট নিতে হবে, কোটা নাম্বার, ভ্যালু অফ এন, কোটা নাম্বার, তাই না? আমাকে আগে জানতে হবে যে কোটা নাম্বার আছে। তারপরে কি কি জানতে হবে, কি কি নাম্বার আছে? ফার্স্ট কি জানতে হবে, হাউ মেনি নাম্বার, দেন হোয়াট আর দ্য নাম্বার। পাঁচটা নাম্বার আছে, পাঁচটা নাম্বারের মধ্যে কি কি নাম্বার আছে, তার তারপরেই তো আমি তার মধ্যে বিগ কোনটা সেটা খুঁজে বের করতে পারবো, তাই না? তাহলে প্রথমে আমি ইনপুট নিব কটা নাম্বার, তারপরে ইনপুট নিব কি কি নাম্বার। ক্লিয়ার? তাহলে দেখো এখানে আমি, এটা তোমরা লিখতে পারো নাও লিখতে পারো এই লাইনটা, ঠিক আছে? জেনারেলি লিখবে, কারণ এই দুটো হেডার ফাইল লিখলেই আমাদের সবকিছু এর মধ্যেই থাকে, স্টুডিও ডটেজ অ্যান্ড কোনিও ডটেজ, ঠিক আছে? এটা একটা স্টুডেন্ট লিখেছে বলে অতটা প্রফেশনালি লিখা হয়নি, তোমরা সাজিয়ে গুছিয়ে লিখে নিবে, ঠিক আছে? আর এখানে দেখো এখানে সেমিকোলন দিয়ে দিয়েছে, সেমিকোলন কি হবে এখানে? না, এখানে শুধু কি হবে, এখানে শুধু কমা হবে, এখানে শুধু কমা হবে, হ্যাঁ লাস্টে সেমিকোলন হবে। তাহলে এগুলো তোমরা শিখে গেছো, ক্লিয়ার স্ক্রিন দিতে পারো নাও দিতে পারো, জেনারেলি ইগনোর করবে। এটা কিসের জন্য? এটা ক্লিয়ার স্ক্রিন জন্য, এটা পুরনো সফটওয়্যারে যখন কাজ করা করতাম তখন ওটা লাগতো, ঠিক আছে? সিএলআর মানে ক্লিয়ার, আর এসসিআর মানে স্ক্রিন। ক্লিয়ার স্ক্রিন মানে প্রিভিয়াস যে আউটপুট ডেটাগুলো সব মুছে দিবে, ঠিক আছে? আচ্ছা দেখো, তারপরে দেখো ফার্স্ট লিখেছি প্রিন্টএফ এন্টার হাউ মেনি নাম্বার, তাই না? প্রথমে আমাকে জানতে হবে কটা নাম্বার আছে। স্ক্যানএফ ওই নাম্বারটাকে কোথায় স্টোর করেছি, এনএ। তারপরে দেখো প্রিন্টএফ এন্টার পার্সেন্টডি নাম্বারস, এই লাইনটা, এই লাইনটা যদি আমি এন এর মান 5 দিয়ে থাকি তাহলে এই লাইনটা এক্সিকিউট করলে কি দেখাবে আমাকে? এন এর মান যেটা আছে ওটাই তো দেখাবে।
প্রথমে কি দেখাবে ডবল কোটস এর মধ্যে কি বলেছিলাম ডবল কোটস এর মধ্যে যা লিখবো তাই দেখাবে কিছু ব্যতিক্রম আছে তাহলে প্রথমে কি দেখাবে এন্টার তাই না তাহলে পার্সেন্টেজ জায়গায় কার মান দেখাবে ইনের মান যেটা আছে ওটা এন্টার 5 নাম্বারস তাই না এনের মান যদি 5 হয় এন্টার 5 নাম্বারস এনের মান যদি 10 হয় এন্টার 10 নাম্বারস ক্লিয়ার আচ্ছা এইখানে দেখো তাহলে বলছে আমাকে যদি এন এর মান 5 হয় তাহলে 5 টা নাম্বার আমাকে কি বলছে এন্টার করতে বলছে তাই না তাহলে দেখো 4 এটা এখানে কি ভুল আছে এই 4 এ কি ভুল আছে ক্যাপিটাল f হ্যাঁ ক্যাপিটাল f হয়ে গেছে এটা স্মল f হবে এই তো বুঝতে পারছো তাহলে তাহলে দেখো 4 i equal to 0 i equal to 0 কেন না এরর ইনডেক্স কোথা থেকে শুরু হয় 0 থেকে 0 থেকে i less than n n এর মান যদি 5 হয় লাস্ট ইনডেক্স কত হবে লাস্ট ইনডেক্স ইয়ে 4 হবে 4 হবে তাহলে দেখো এর মান n এর মান 5 তাহলে দেখো i কিন্তু কখনো 5 এর সমান হবে না কত দূর পর্যন্ত যাবে প্লিজ মিউট ইয়োরসেলফ অভিষেক তোর এটা মিউট কর না তাহলে দেখো i less than 5 তাহলে কত দূর পর্যন্ত যাবে 4 পর্যন্ত 4 পর্যন্ত যাবে হাইয়েস্ট কারণ 5 হয়ে গেলে i এর মান 5 আর n এর মান যদি হাইয়েস্ট 5 হয় তাহলে দুটো সমান হয়ে যাবে তাহলে কখনোই সমান হবে না সব সময় কি হবে i এর মান ছোট হবে i এর মান 0 থেকে স্টার্ট হচ্ছে আর কি কন্ডিশন সব সময় 5 এর থেকে ছোট হবে তাহলে 0 থেকে স্টার্ট আর 5 এর থেকে ছোট কি কি i এর ভ্যালু হতে পারে 0 থেকে i এর ভ্যালু 0 থেকে স্টার্ট এবং 5 এর থেকে ছোট তাহলে i এর ভ্যালু কি কি হতে পারে 0 হতে পারে 0 হতে পারে 1 হতে পারে 2 হতে পারে 3 4 4 তাহলে যখনই দেখো 4 পর্যন্ত পৌঁছাচ্ছে আমাদের 5টা নাম্বার হয়ে যাচ্ছে তাই না হুম আর প্রত্যেকটা স্টেপে i এর মান কত করে বাড়বে এক করে হ্যাঁ i প্লাস প্লাস তাহলে এই ফর লুপের মধ্যে আমি কি করেছি স্ক্যানএফ করেছি মানে প্রত্যেকটা i এর জন্য একটা করে ভ্যালু নিয়েছি দেখো পার্সেন্ট ডি মানে ইন্টিজার নাম্বার স্টোর হবে কোথায় স্টোর হবে স্টোরটা কোথায় হবে ওই তো এআই তে এআই তে তাই না আচ্ছা আই এর মান কত আই এর মান স্যার ফারস্টে 0 আছে তারপর প্রথমে 0 প্রথমে 0 তাহলে প্রথম নাম্বারটা কোথায় স্টোর হবে এ এ এ এ আই আই এর মান 0 তাহলে কোথায় হবে এ 0 এ 0 তে তাই না তাহলে প্রথম নাম্বারটা স্টোর হবে এ 0 তে তারপরে নাম্বারটা তারপর নাম্বারটা এ 1 তাহলে আই 1 বাড়বে পরের জন্য হ্যাঁ তাহলে এ 1 তারপরে এ 2 তারপরে এ 3 এইভাবে দেখো প্রথম নাম্বারটা এ এ 0 তে থাকলো তারপরে নাম্বারটা এ 1 এ থাকলো তারপরে নাম্বারটা এ 2 তে থাকলো তারপরে নাম্বারটা এ 3 তে থাকলো তারপরে নাম্বারটা এ 4 এ থাকলো বুঝতে পারলে তাহলে এটা হচ্ছে ইনডেক্স ইনডেক্স স্যার এখানে আমরা হচ্ছে ইন্টিজার পার্সেন্টেজ ডি করছি এটা যদি ফর নাম্বার হয় তাহলে ওখানে কি করতে হবে পার্সেন্ট এফ করতে হতো আমরা পরে পরে শিখব ঠিক আছে পার্সেন্ট এফ করতে হতো আচ্ছা দেখো তাহলে দেখো এটা হচ্ছে ইনডেক্স এ 0 এ 1 এ 2 এবং এ 0 তে কত স্টোর হয়েছে 25 এটা হচ্ছে তার ভ্যালু এটা হচ্ছে ভ্যালু আর এটা হচ্ছে ইনডেক্স বুঝতে পারলে সিমিলারলি প্রত্যেকটার ভ্যালু ভ্যালু আলাদা কিন্তু দেখো একই টাইপস এর সবই ইন্টিজার টাইপস এর তাই না
তাহলে আমি ইনপুট নিয়ে নিলাম, কোটা নাম্বার নিলাম, এন্টার নাম্বার মানে ফাইভ হতে পারে, টেন হতে পারে, যা খুশি হতে পারে, আমি অতটা নাম্বার ইনপুট নিয়ে স্টোর করে দিলাম। এবারে কি করব, কোন যখন বিগ নাম্বার বের করি কি করি, ফার্স্ট কাজটা কি হয়, বিগ নাম্বার প্রথম প্রথম নাম্বারটাকে আমরা বিগ ধরে নি, তাই তো? ফার্স্ট নাম্বারটাকে আমরা এজিউম করে নি যে ফার্স্ট নাম্বারটা হচ্ছে বিগ নাম্বার, তাই না? তাহলে এখানে আমাদের ফার্স্ট নাম্বার কোনটা গো, এখানে ফার্স্ট নাম্বার কোনটা? জিরো। এ জিরোটা কি? ইন্ডেক্স। ইন্ডেক্স। আচ্ছা, এ জিরোতে কত স্টোর আছে? 25। বুঝতে পারলে? 25। তাহলে দেখো প্রথমে আমি কি করলাম না, এ জিরোতে যেটা স্টোর আছে সেটাকে আমি কি ধরে নিলাম, বিগ। প্রথম নাম্বারটা কি? ওইটা এ ফোর এ কি লেখা আছে? 28। ঠিক আছে, ওটা তোমরা তোমরা এটা এক্সাম্পল হিসাবে তোমরা যে কোনো নাম্বার নিতে পারো, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো ফার্স্ট নাম্বারটাকে আমি বিগ নাম্বার ধরে নিয়েছি, তাই তো? এটাই আমার রুল ছিল। আচ্ছা তারপরে কি করব, আমার যদি এটা বুঝতে পারলাম না, আরে এমনি যখন আমরা বিগ নাম্বারের প্রোগ্রাম করি তখন কি করি? না স্যার ওটা ঠিক আছে, আমি বলছি স্যার এখানে 25 এর ব্যাপারটা বুঝতে পারলাম, মানে এ জিরো তে 25 স্টোর করা আছে, এ জিরোর জায়গায়, এ জিরোটা হচ্ছে তার অ্যাড্রেস, বুঝতে পারলে? মানে আমি তো আমার তো ভেরিয়েবলের নেম থাকে এ বি সি, এ ইকুয়াল টু 5 মানে কি, এ ইকুয়াল টু 5 মানে কি, এ যে জায়গাটার নাম, এ যে প্লেসটার নাম, সেই প্লেসে কত স্টোর আছে? 5। সিমিলারলি এ জিরো মানে এ জিরো যে জায়গাটার নাম, যে প্লেসটার নাম, সেই প্লেসে কত স্টোর আছে? 25। বুঝতে পেরেছো? আরে কি বললাম, তোমরা যে কোনো নাম্বার নিতে পারো, বুঝতে পারলে? এটা এক্সাম্পল হিসাবে, এটা ফর এক্সাম্পল। বিগ ধরতে হবে এ জিরোটাকে, কিটা মানে এ জিরোটাকে কি বিগ ফার্স্টে ধরতে হবে না? এটাই তো আমরা জেনারেলি করে এলাম। এই এই প্রবলেমটাকে তোমরা 10-15 ভাবে সলভ করতে পারো, ঠিক আছে, কিন্তু আমরা একটাই প্রসেস ফলো করব, ঠিক আছে? আমরা এর আগে যখন বিগ নাম্বারের প্রোগ্রাম করছিলাম তখন কি করছিলাম, তখন সেখানে ফার্স্ট নাম্বারটাকে বিগ নাম্বার ধরে নিচ্ছিলাম, তাই না? সিমিলারলি এখানেও আমরা ফার্স্ট নাম্বারটাকে বিগ নাম্বার ধরে নিব, ক্লিয়ার হয়েছে? তাহলে দেখো ফার্স্ট নাম্বারটা বিগ নাম্বার ধরেছিলাম, তারপরে কি কাজ করছিলাম? ফার্স্ট নাম্বারটাকে বিগ নাম্বার ধরলাম, তারপরে কি কাজ করছিলাম? তিনটের মধ্যে যখন বড় নাম্বার বের করে নিব, তারপরে সেকেন্ড নাম্বার কি হবে? A3। এইভাবে চলবে, এইভাবে চলবে তো? তাহলে স্টার্ট কোথ থেকে করব? 1 থেকে, A1 থেকে, তাই তো? A1 থেকে। তাহলে দেখো I equal to কোথ থেকে স্টার্ট করব? 1 থেকে। I less than কত?
n পর্যন্ত মানে লাস্ট নাম্বার পর্যন্ত যাব তাই তো i less than n লাস্ট নাম্বার পর্যন্ত যাব বুঝতে পারলে কি পারলে না হ্যাঁ আরে কম্পেয়ার করে করে কত দূর পর্যন্ত যাব লাস্ট নাম্বার পর্যন্ত যাব a4 তাই না যদি 4 মানে n এর মান যদি 5 হয় লাস্ট নাম্বার কত হবে 4 n হচ্ছে নাম্বার অফ এলিমেন্ট নাম্বার মানে ইনডেক্স নয় কিন্তু নাম্বার মানে গুণে গুণে a0 হচ্ছে প্রথম a2 হচ্ছে দ্বিতীয় a0 হচ্ছে প্রথম a1 হচ্ছে দ্বিতীয় a2 হচ্ছে থার্ড a3 হচ্ছে ফোর্থ a4 হচ্ছে ফিফথ বুঝতে পারলে গুণে গুণে তাহলে লাস্ট নাম্বার পর্যন্ত যাব এটা বুঝতে পেরেছো তো সেকেন্ড নাম্বার থেকে শুরু করলাম লাস্ট নাম্বার পর্যন্ত যাব এটা বুঝতে পেরেছো i++ এবারে এই ফর লুপের মধ্যে কি করব আমি চেক করব কোনটা বড় তাহলে দেখো প্রথম নাম্বার কোথায় স্টোর আছে b কে ঠিক আছে তাহলে দেখো ai greater than big ai greater than big মানে ai ফার্স্ট কি হবে a1 তাই তো এটা a1 হবে তো সেটা a1 কেন হবে হ্যাঁ স্যার i এর মান কোথা থেকে স্টার্ট করছি ফর এই ইফটা কার আন্ডারে আছে 1 থেকে হ্যাঁ স্যার এই ইফটা কার আন্ডারে আছে ফর লুপের মধ্যে i এর ভ্যালু কত থেকে স্টার্ট হচ্ছে 1 থেকে তাহলে এটা 1 হবে বুঝতে পেরেছো তাহলে দেখো তাহলে a1 greater than big মানে আমি কি চেক করছি a1 টা হচ্ছে সেকেন্ড নাম্বার তাহলে আমি চেক করছি সেকেন্ড নাম্বার যে প্রথমে যে বড় নাম্বার ধরেছিলাম তার থেকে বড় কিনা তাই না যদি বড় হয় যদি ইফটা মানে ট্রু হয় যদি এই কন্ডিশনটা ট্রু হয় ট্রু কখন হবে যখন ai মানে a1 প্রথম নাম্বার থেকে বড় হবে তাই তো বড় হলে কি করব যদি বড় হয় তাহলে big এর ভ্যালুটাকে আপডেট করব আগে যেটা বড় ধরেছিলাম তাহলে সেটা ভুল ধরেছিলাম সেকেন্ড নাম্বার যদি বিগের থেকে বড় হয় এই বিগটা তো ধরেছিলাম আমরা এটা তো আর ক্যালকুলেশন করে পাইনি প্রথম সংখ্যাটাকে ধরে নিয়েছিলাম তাহলে দ্বিতীয় সংখ্যাটা যদি গেটার দেন এখানে গেটার দেন সাইন আছে গেটার দেন বিগ হয় তাহলে কি তাহলে দ্বিতীয় নাম্বারটা বড় তাহলে আমাকে কি করতে হবে তাহলে আমার প্রথমটা ভুল ছিল তাহলে সেটাকে ঠিক করে নিতে হবে ঠিক করার জন্য কি করতে হবে বিগ ইকুয়াল টু নতুন করে ধরতে হবে ai তাহলে আই এর ভ্যালু কত 1 তাহলে সেকেন্ড নাম্বারে চলে আসবে হ্যাঁ তাই তো আর যদি আর এখানে যদি আই এটা যদি ফলস হয় কি হবে আগেরটা রান করবে ফলস হয় তাহলে এইটা তো রান করবে এই ইফটা তো রান করবে ইফের মধ্যে এটা রান করবে না তাই তো তাহলে আমার প্রথম নাম্বারটাই বড় থাকবে ক্লিয়ার তাহলে এই তারপরে এখানের পরে কোথায় ফিরে যাবে এটা কার আন্ডারে হচ্ছে ফর লুপের আন্ডারে তাহলে এখান থেকে কোথায় ফিরে যাবে আবার ফর লুপ তাই না তারপরে আই এর মান কত হবে আই এর মান 1 ছিল এখন আই এর মান কত হবে 2 হবে তারপরে আই এর মান 3 হবে 4 হবে তারপরে যখন এখানে 5 হয়ে যাবে আই এর মান তখন ফলস হয়ে যাবে তখন এখান থেকে বেরিয়ে এসে আমার এখানে চলে আসবে বুঝতে পেরেছো তারপরে দেখো এখানে যখন চলে আসবে তখন লার্জেস্ট ইকুয়াল টু কত হবে পার্সেন্ট ডি জানি না যেটা বিগ নাম্বার থাকলো সেটাই আমার বিগে স্টোর আছে সেটাকে আমি প্রিন্ট করে দিব
তাই না? তাহলে এটাকে আমি একবার রান করিয়ে দেখি, ঠিক আছে? যারা যখন তোমরা কথা বলবে তখনই আনমিউট করবে, বাকি টাইমটা মিউট করে রাখবে। কার্তিক আওয়াজ আসছে একটা। আচ্ছা ঠিক আছে, দেখো তাহলে ফাইলে যাব, নিউতে যাব, সোর্স ফাইলে যাব, দেখানে লিখবো হ্যাজ ইনক্লুড stdio.h, হ্যাজ ইনক্লুড conio.h, ঠিক আছে? admin হয়েছে, কোনি ডটিজ মানে কনসোল ডট কনসোল ইনপুট আউটপুট, ঠিক আছে? কনসোল ইনপুট আউটপুট, এটা এর মতনই কাজ, পরে দেখবো আমরা, ঠিক আছে? আচ্ছা তারপরে দিলাম ভাইটমেন দিলাম, তাহলে ফার্স্ট কাজ কি আমার? দোলন ফার্স্ট কাজ কি? ফার্স্ট ইন্টিজার ভ্যালু গুলো নেব, কি কি নিয়েছি। হ্যাঁ, ভেরিয়েবল ওটাকে কি বলে? ভেরিয়েবল ডিক্লারেশন, তাই না? তাহলে কি কি ভেরিয়েবল লাগবে আমি একটা এস্টিমেট করে নি। আই লাগবে, এন লাগবে, আর কি লাগবে গো? বিগ বলে একটা ভেরিয়েবল লাগবে, আর এরে লাগবে। এরেটাকে কি ভাবে লিখবো? থার্ড ব্র্যাকেটের মধ্যে। আচ্ছা এখানে আমাকে দিতে হবে যে হাইস্ট তুমি কটা এরে ইউজ করবে, ঠিক আছে? আমি এখানে 50 দিয়ে দিলাম, ঠিক আছে? মানে 50টা ইন্ডেক্স আমি ইউজ করব, ঠিক আছে? এটা সেভ করে নি। এটা কিসে বলেছি? বিগ অ্যামাউন্ট এন নাম্বার, এটা কি সেভ করব? ডট সি সেভ হয়েছে। এবারে কি করব? রুদ্র আছো? এবারে কি করব? কি করব এবারে? প্রিন্ট এফ। কি কি প্রিন্ট করব? হাউ মেনি নাম্বার, হাউ মেনি নাম্বার ফার্স্ট হচ্ছে, হাউ মেনি নাম্বার এন্ড হোয়াট, দেন সেকেন্ড কি হচ্ছে? হোয়াট আর দা নাম্বার, তাই না? হোয়াট আর দা, হাউ মেনি নাম্বার কটা নাম্বার, দেন হোয়াট আর দা নাম্বারস, কি কি নাম্বার গুলো আছে, ঠিক আছে? তাহলে প্রথমে লিখলাম প্রিন্ট এফ এন্টার হাউ মেনি নাম্বার, ঠিক আছে? হাউ মেনি নাম্বার কোথায় স্টোর করব? পার্সেন্টেজ ডি এন, এন মানে স্টোর করার সময় কি করতে হয়? এম পার্সেন্ট এন, তাহলে হাউ মেনি নাম্বার ডিফাইন করে দিলাম। তারপরে করব কি? এন্টার কটা নাম্বার এন্টার করবে? পার্সেন্ট ডি, হ্যাঁ যাই না, সে যদি 10টা করে থাকে 10টা নাম্বার করবে, 5টা করলে 5টা করে থাকবে, তাই না? তাহলে পার্সেন্টেজ জায়গায় কার মান প্রিন্ট হবে? এন এর মান।
তারপরে কি করব হ্যাঁ বলো বুঝি তাহলে এখানে যে 50 টা নিয়া হইছে ওটার কাজটা কি 50 মানে হাইয়েস্ট 50 টা পর্যন্ত তুমি ইনডেক্স ইউজ করতে পারবে মানে A0 একটা A1 একটা A2 একটা এরকম 49 পর্যন্ত ইনডেক্স ইউজ করতে পারবে বুঝতে পেরেছো হ্যাঁ তুমি যদি এখানে তুমি যদি বল না আমি 100 টা নাম্বার মধ্যে কোনটা বড় বের করব তাহলে 100 ইন্টার নাম্বার বলতে হাউ মেনি নাম্বার বলতে কোটা নাম্বার 50টা তো আমি হাইয়েস্ট ভ্যালু নিয়েছি এবারে তোমার 50টা নাম্বার নেই তোমার 20টা নাম্বার আছে তুমি 20টা নাম্বারের মধ্যে বিগ বের করবে বুঝতে পারলে ও বুঝলাম হ্যাঁ মানে 50টা পর্যন্ত আমার হাইয়েস্ট মানে আমি 50টা পর্যন্ত নাম্বার তুমি এ এর মধ্যে নিতে পারবে মানে এর এর মধ্যে নিতে পারবে A0 A1 এরকম করে হাইয়েস্ট 50টা নাম্বার নিতে পারবে ঠিক আছে মানে স্যার অ্যারের সাইজ 50 অ্যারের সাইজটা হচ্ছে 50 টা নাম্বার নিবে কিন্তু 50 টা মানে কি কতদূর পর্যন্ত যাবে 49 পর্যন্ত এ 49 পর্যন্ত কারণ কি ফার্স্ট ইনডেক্স কোথা থেকে শুরু হচ্ছে 0 থেকে 50 মানে 50 সংখ্যক নাম্বার 50 সংখ্যক নাম্বার বুঝতে পেরেছো হ্যাঁ স্যার হ্যাঁ 50 পর্যন্ত নয় 50 সংখ্যক তারপরে আমি ইনপুট নিব তাই না 4 i ইকুয়াল টু ফার্স্ট নাম্বার 0 i লেস দেন n i প্লাস প্লাস তাই তো এর মধ্যে কি করব scanf %d %d করে %m ai হয়ে গেল তাহলে আমাদের এটা যতক্ষণ ঘুরতে থাকবে ততক্ষণ একটা করে ইনপুট নিতে থাকবো আমি হ্যাঁ ক্লিয়ার তো তারপরে তারপরে কি করব তাহলে আমি ফার্স্ট নাম্বারটাকে বিগ ধরে নিব বিগ কোনটা হবে না এ 0 তে যেটা আছে কারণ আমি জানি প্রথম নাম্বারটা সব সময় এ 0 ই হবে এরেতে তারপরে কি করব চেক করব সেকেন্ড নাম্বারের সঙ্গে তাই না 4 i ইকুয়াল টু কোথা থেকে স্টার্ট করব 1 থেকে i লেস দেন যেটা আছে আমার নাম্বার n আর ও এখানে কি হবে সেমিকোলন হবে i লেস দেন n i প্লাস প্লাস ঠিক আছে তাহলে এখানে কি কম্পেয়ার করব if ai greater than big যদি ai greater than big মানে ai মানে ai এর ভ্যালু কত থেকে স্টার্ট হচ্ছে 1 থেকে তাই না তাহলে a 1 এর ভ্যালু যদি big big যেটা আমি আগে ধরেছি তার থেকে বড় হয় তাহলে আমি কি করব তাহলে বিগ এর ভ্যালুটাকে আপডেট করে দিব বিগ ইকুয়াল টু এখন কত হবে A1 তো লিখতে পারবো না আমি কি লিখব এ আই লিখব তাই না তারপরে এটা শেষ হয়ে গেল তাহলে এটা ফর লুপ শেষ হয়ে গেল তাই না তাহলে এই ফর লুপের মধ্যে আমার ইফ ইফ এর মধ্যে এটা তারপরে আবার ঘুরে ফর লুপে যাবে আবার তারপরে এটা হবে বুঝতে পেরেছো আচ্ছা তারপরে দেখো প্রিন্টএফ কি করব লাস্ট ওয়ান লাস্টে লার্জেস্ট ইকুয়াল টু %d তাই না
পার্সেন্টেজ জায়গায় কার ভ্যালু প্রিন্ট হবে? বি বি গুড। তাহলে আমার এটা কমপ্লিট হয়ে গেল। হয়েছে, তাহলে আমি এটাকে রান করাবো, তাই তো? তাহলে এখানে আমার কি লিখা আসছে? এন্টার হাউ মেনি নাম্বার, তাই তো? কৌশিক বলো কটা নাম্বার নিব? দশটা নাম্বার নিলাম, দশটা নাম্বার নিয়েছি, এন্টার মারবো, এরপরে এন্টার মারলাম, তারপরে কি দেখাচ্ছে? এন্টারটেন আমি দশটা নাম্বার বলেছি, সে বলছে তাহলে দশটা নাম্বার বলো, কি কি দশটা নাম্বার তুমি বলো, তাই তো? তাহলে আমি দশটা নাম্বার দিব, বলো। ধরো ৪৫ দিলাম, ৪৫ স্পেস একটা নাম্বার হয়ে গেল, ৭৮ জিরো টোয়েন্টি থ্রি জিরো ফাইভ সিক্স, কটা নাম্বার হলো? এক দুই তিন চার পাঁচ ছ সাতটা হয়েছে না? আট ন তিন তিন ছ তিন নটা হয়েছে, আর একটা নাম্বার হয়েছে। আমি দশটা নাম্বার নিয়েছি তো, তিন তিন ছ তিন নয় দশটা নাম্বার, তারপরে এন্টার মারবো। এন্টার মারলে আমাকে কোন নাম্বারটা দেখানো উচিত? প্রোগ্রামটা ঠিক আছে? ঠিক আছে, তাহলে তোমরা এরেটা বুঝতে। হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, আমি রেকর্ডিংটা করে পাঠিয়ে দিব, লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা আজকে এতটাই থাক, ঠিক আছে, কালকে আবার ক্লাস আছে। ঠিক আছে স্যার। ঠিক আছে, এটা কিন্তু ভালো করে করবে, এর কনসেপ্ট এবারে আমরা সব প্রোগ্রামে এর দিয়ে করব। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।